আসসালামু আলাইকুম। আজকে নিউ ইয়র্কে স্নো স্টিম হচ্ছে, অনেক বেশি ঠান্ডা আর অনেক বেশি স্নো পড়তেছে। এই যে গাড়িটা দিয়ে এভাবে স্নোগুলো সরাই, কারণ মানুষের যাতায়াতের জন্য প্রবলেম না হয় আর মানুষ যেন পড়ে না যায়, তার জন্য এই পাশে যে গাড়িগুলো রাখা আছে সেইগুলো একটু পরে লবণ ছিটাইতে বের হবে। প্রচুর পরিমাণে স্নো পড়তেছে। আর আজকে নিউ ইয়র্ক সিটির সব স্কুল, সব কলেজ, সব কিছু স্টপ করে দিচ্ছে। আজকে সব রিমোটে হবে। আর 6টা থেকে স্নো পড়া শুরু হয়েছে, আর এখন 7টা বাজে, 7:30 বাজে। তার মধ্যে প্রচুর পরিমাণে স্নো, একদম বৃষ্টির মতো করে স্নো পড়তেছে, প্রচণ্ড পরিমাণে স্নো। কিছুক্ষণের মধ্যেই, এই যে 1 সেকেন্ডের মধ্যেই আমার হাত ভরে যাচ্ছে স্নোতে। কি পরিমাণ